যারা রাতে ও দিনে গোপনে ও প্রকাশ্যে নিজেদের সম্পদ ব্যয় করে, তাদের জন্য তাদের প্রভুর কাছে প্রতিদান রয়েছে। তাদের জন্য কোনো ভয় নেই, তারা চিন্তিতও হবে না। সূরা আল বাকারা আয়াত নম্বর 274। সিলেটের প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারার পানি ধীর গতিতে কমছে। তা অত্যন্ত ধীর গতিতে হওয়ায় পানিবন্দী মানুষের ভোগান্তি কমছে না। ফলে বন্যা পরিস্থিতি আগের মতোই অপরিবর্তিত রয়েছে। এদিকে বন্যায় স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় কঠিন সময় সামনে অপেক্ষা করছে বলে ধারণা করা যায়। পানিবাহিত বিভিন্ন ধরনের রোগের প্রকোপ বাড়তে পারে, যা জনজীবনে দুর্ভোগ বাড়াবে। আবহাওয়ার ক্রমবর্ধমান তীব্রতা ও আকস্মিক আঘাত বা এলোমেলো আচরণ জলবায়ু পরিবর্তনের ফল। শিশুরা এই ধরনের দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হওয়া, বাড়িঘর ভেঙে অন্য জায়গায় নতুন করে বসবাস শুরু করতে বাধ্য হওয়া, পর্যাপ্ত খাবার না পাওয়া এবং দুর্যোগজনিত রোগে আক্রান্ত হওয়ার মতো সমস্যায় পড়ে শিশুরা। তাই আমরা দাঁড়াতে চাই সকল সুবিধাবঞ্চিত শিশুদের পাশে। জামজাম চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে সিলেট শহরের ১৩ রতন, মাছিমপুর, খুজারখোলা এলাকায় বন্যার্তদের মাঝে শুকনো খাবার বিতরণ করেন জামজাম চ্যারিটেবল ট্রাস্টের চেয়ারম্যান। তিনি বন্যা পীড়িতদের দুরবস্থা দেখে সকলের কাছে আকুল আবেদন জানিয়েছেন তাদের সাহায্য করার জন্য। গত 2 সপ্তাহ ধরে মুষলধারে বৃষ্টির কারণে সারা বাংলাদেশে, বিশেষ করে সিলেটে বন্যায় অগণিত অসংখ্য মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষ এত বিপদে যে নিজে তো ঘরবাড়ি ছেড়ে গেছে, পশু পক্ষী যা ছিল গরু বাছর এগুলা কেউ ছেড়ে চলে গেছে, কেউ রাস্তার পাশে নিয়ে এগুলাকে নিয়ে। আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব, সবাই যদি সহযোগিতা করেন তাহলে আমরা আরও বেশি করে মানুষের এই দুঃসময়ে তাদের পাশে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ।